সাকসেস বা সফলতা, এই সফলতার পেছনে কিন্তু সবাই দৌড়চ্ছে। প্রত্যেকে কিন্তু সফল হতে চায় এবং সফলতার জন্য বিভিন্ন অ্যাকশন গ্রহণ করছে। আপনি করছেন, আমিও করছি। যারা অলরেডি সফল হয়েছেন তারা আরও সফল হওয়ার জন্য চেষ্টা করছেন। যারা সফলতা পাননি তারা সফলতা পাওয়ার জন্য শুরুর দিকের যে বিষয়বস্তু যেগুলো সেইগুলো করছেন। অর্থাৎ এক কথায় আমি, আপনি, আপনারা সবাই সফলতার দিকে কিন্তু ছুটছি বা এগোচ্ছি। আমরা সবাই সফল হতে চাই, আরও সফল হতে চাই। সাকসেস, সাকসেস, সাকসেস। কিন্তু এই সাকসেস পাওয়ার জন্য আমরা যে অ্যাকশানগুলো নিচ্ছি, যে কর্মগুলো করছি, সেগুলোর পাশাপাশি আমরা যদি এমন কোনো বিষয় বা এমন কোনো এনার্জি সায়েন্সের সঙ্গে যুক্ত হতে পারি যে বিষয়বস্তুগুলো আমাদের এই সাকসেসের পথকে চওড়া করবে, সাকসেসের পথের বিভিন্ন ধরনের বাধা বিপত্তিকে দূর করবে, আপনার এনার্জিকে আরও বাড়াবে, যাতে আপনি সহজ সরলভাবে আপনার অ্যাকশানগুলো নেওয়ার মাধ্যমে আপনি সফল হতে পারেন। আজকে সেরকমই একটি ছোট্ট, খুব কাজের, খুবই কার্যকরী 4 অক্ষরের একটি ম্যাজিক্যাল নাম্বার আমি শেয়ার করব, যে নাম্বারটি ব্যক্তিগত আমি নিজে ব্যবহার করি এবং আজকে আপনাদের হাতেও তুলে দিচ্ছি। এই নম্বরটি আপনারা যদি ব্যবহার করেন তাহলে ডেফিনেটলি আপনারা যে প্রফেশনে আছেন না কেন সফল কিন্তু হবেনই হবেন। তো নাম্বারটি কি এবং কিভাবে ব্যবহার করবেন সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু শ্রী মিঠুন রয়, রেইকি গ্র্যান্ড মাস্টার। আপনাদের সকলকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। পূজা খুব ভালোভাবে কাটান, আনন্দে কাটান, পরিবারের সঙ্গে কাটান, সকলকে নিয়ে সুন্দরভাবে পুজোকে এনজয় করুন। তো বন্ধুরা, যেরকম বলছিলাম যে সাকসেস এমন একটা শব্দ, সফলতা বা সাফল্য, সেটা কিন্তু প্রত্যেকে তার জায়গা থেকে কামনা করে এবং সেই বিষয়টির স্বপ্ন দেখে এবং সফল হয়ও। প্রচুর মানুষ যারা কিন্তু এখন সফলতার চূড়ায় বসে আছেন তাদের নিজের সেক্টরে। একটা মজার বিষয় হচ্ছে, যারা সেই চূড়ায় বসে আছেন তারাও কিন্তু থেমে নেই। যারা চূড়ায় বসে নেই, মিডিয়াম জায়গায় রয়েছে সাকসেসের, তারাও যেমন থেমে নেই, তারা ওই চূড়ায় পৌঁছতে চাইছে। যারা ওই চূড়ায় পৌঁছে রয়েছে তারাও কিন্তু থেমে নেই, তারা আরও উপরে যাওয়ার চেষ্টা করছে। তো সুতরাং সফলতার কোনো শেষ নেই। যিনি একজন স্টুডেন্ট, তিনি তার স্টুডেন্ট লাইফ থেকেই সফলতা চান। একজন আর্টিস্ট, তিনি তার যে কলা, তার যে শিল্প, সেটার মাধ্যমে তিনি সাকসেস পেতে চান। একজন টিচার, তার শেখানোর যে বিষয় রয়েছে, টিচিং, সেই বিষয়ে সে কিন্তু সফল হতে চান। তো এইরকম যারা অ্যাক্টর রয়েছে, অ্যাক্ট্রেস রয়েছে, সিঙ্গার রয়েছে, প্রত্যেকেই কিন্তু তারা তাদের সেই জায়গা থেকে সফল হতে চান, আরও সফল হতে চান, আরও সফল হতে চান। তবে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে এই সফলতা কিন্তু রাতারাতি আসে না, বা সফলতা কিন্তু ম্যাজিক নয় যে 1 সেকেন্ডে হয়ে যাবে বা এরকমভাবে হয়ে যাবে। এর পেছনে রয়েছে আপনার অ্যাকশন, আপনার শ্রম, অর্থাৎ আপনার কর্ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্মের দ্বারাই ভাগ্য তৈরি হয়। আপনার কর্ম যদি ঠিক থাকে তো আপনি সফল হবেনই হবেন, আপনি এগিয়ে যাবেনই। তবে এখানেও একটি তবে আমি ব্যবহার করছি, কারণ যে কোনো সফলতার যে জার্নি, সেই জার্নিতে কিন্তু অনেক ওঠাপড়া থাকে।
অর্থাৎ আপনি এক লেভেলে কিন্তু হাঁটছেন না। কখনো আপনি স্লো হাঁটছেন, কখনো আপনি ফাস্ট হাঁটছেন, কখনো আপনি দৌড়চ্ছেন, কখনো তার থেকেও জোরে দৌড়চ্ছেন। ঠিক এইভাবেই কিন্তু আপনি সফলতার চূড়ায় বা সফলতার জায়গায় পৌঁছেছেন বা পৌঁছানোর জন্য অ্যাকশন গ্রহণ করছেন, অর্থাৎ আপনি এগোচ্ছেন, আগামীতে সফল হতে চলেছেন। তো এই যে স্লো হাঁটছেন, ফাস্ট হাঁটছেন, এইগুলো কেন? কারণ আপনি একরকমভাবে হাঁটতে পারবেন না। জীবনে বিভিন্ন ধরনের অবস্টাকল চলেই আসে, অর্থাৎ বাধা বিপত্তি। যে বাধা বিপত্তিগুলো আপনার চলার পথকে অমসৃণ করে দেয়, পাথুরে পথ করে দেয়, অর্থাৎ সমানটাকে এলোমেলো করে দেয়, যাতে আপনি ইজিলি সেখান থেকে যেতে না পারেন। এই বাধা বিপত্তিগুলো কিন্তু আপনার জীবনে কেন, প্রত্যেকের জীবনেই চলে আসে। এগুলো কি কেন আসে, কারা এগুলো ক্রিয়েট করে? এগুলো নেগেটিভ এনার্জিরা ক্রিয়েট করে। অনেক সময় এগুলো আমরা নিজেরাও ভুলবশত আমাদের নিজেদের ভাবনা চিন্তার মাধ্যমে ক্রিয়েট করে ফেলি। অনেক সময় আমাদের যে অ্যাকশান নেওয়া সেটা আরেকজনের খারাপ না লাগাতে তার দ্বারা ক্রিয়েট হতে পারে। আমরা যে জায়গায় বসবাস করছি, যে জায়গায় থাকছি, সেই জায়গার এনার্জি যদি ব্যাড হয়, সেক্ষেত্রেও এই বাধা বিপত্তি অবস্টাকল ক্রিয়েট হতে পারে। বা কার্মিক কর্ম ঋণ থাকে, কর্মদোষ থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার জীবনে বাধা বিপত্তি অবস্টাকল এমনি এমনি ক্রিয়েট হতে থাকবে। অর্থাৎ আপনার যে চলার পথ সেটা কিন্তু সবসময় এক থাকছে না। বাধা বিপত্তি যখনই আপনার জীবনে চলে আসছে, আপনার হাঁটার যে গতি সেটা স্লো হয়ে যাচ্ছে। যখন সেগুলো সরে যাচ্ছে, আপনি আবার ঠিকঠাক হাঁটতে পারছেন। আজকে এতগুলো কথা এই জন্য বলছি বা এই ভিডিওটা এই জন্য বানাচ্ছি যে একটা ম্যাজিক্যাল নাম্বার রয়েছে 4 অক্ষরের, যেটা শুধু আপনাকে সাকসেস দেওয়ার জন্য ঈশ্বর পাঠিয়েছে বলতে পারেন। তো এই নাম্বারটা যদি আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে এই বাধা বিপত্তিগুলো কিন্তু দূরে সরে যাবে এবং আপনি ইজিলি ওই পথে হাঁটতে পারবেন। শুধু দরকার আপনার একটু বিশ্বাস, ভরসা, শ্রদ্ধা। এই বিষয়গুলো আপনার মধ্যে থাকলে আপনি এই নাম্বারকে ব্যবহার করে ইজিলি সেই এনার্জি ক্রিয়েট করতে পারবেন, যে এনার্জি আপনাকে সফল হতে 100 কেন, আমি বলবো 1000%, 1000% আপনাকে সাহায্য করবে। নম্বরটি জাস্ট আপনার শরীরের বাম দিকে নীল কালি অথবা লাল কালি দিয়ে লিখে রাখতে হবে। আপনি ভেতরেও লিখতে পারেন যাতে মানুষ দেখতে না পায়, সেভাবেও বডির ভেতরে, এই ড্রেসের ভেতরে হাইট করে রাখতে পারেন। লেখার পাশাপাশি জব করবেন, মনে মনে সবসময় জব করবেন। সে আপনি রাস্তায় আছেন, কি ঘরে আছেন, কি অফিসে আছেন, কি স্কুলে আছেন, কি কলেজে আছেন, যেখানেই থাকুন না কেন, যে অবস্থায় থাকুন না কেন, শুদ্ধ অশুদ্ধ কোনো ব্যাপার নেই, আপনি মনে মনে জাস্ট নাম্বারটিকে চ্যান্টিং করে যাবেন, জব করে যাবেন। তাহলেই এর যে ম্যাজিক্যাল এনার্জি সেটা আপনি গ্রহণ করবেন। আপনি নিজেই বুঝতে পারবেন, জাস্ট কিছুদিন করার ফলেই বুঝতে পারবেন যে আপনার মধ্যে যে এনার্জি ছিল সেটা আরও বেড়ে গেছে। আপনার সেই সাকসেস পাওয়ার জন্য যে উদ্যম আপনার মধ্যে ছিল সেটা আরও বেড়ে গেছে। আপনি অনেক বেশি এনার্জেটিক হয়ে গেছেন এবং আপনার রাস্তার যে বাধা বিপত্তিগুলো ছিল সেগুলো ইজিলি সরে যাচ্ছে। কেউ যেন সেগুলো সরিয়ে দিচ্ছে। যারা অলরেডি অন্যান্য নম্বর ব্যবহার করছেন তারা কিন্তু এটাও ব্যবহার করতে পারেন, ইসি বানিয়েও রাখতে পারেন। আপনার নাম লিখুন, নিচে নাম্বার লিখুন, সার্কেল বানিয়ে রেখে দিন ব্লু কালি দিয়ে অথবা রেড কালি দিয়ে। নাম্বারটি বলে দেই 2190। আগে মনে মনে ভেবে নিন যে আপনি সফল হয়ে গেছেন, তারপর নম্বরটিকে জাস্ট জব করুন এবং যেভাবে লিখতে বললাম লিখে রাখবেন। আপনি যদি সব কাজ বাম হাত দিয়ে করেন, সেক্ষেত্রে আপনি ডান দিকে লিখবেন, আর যারা ডান হাত দিয়ে সমস্ত কাজ করেন তারা বাম দিকে লিখবেন। এই লেখা এবং জব করা, আর বাদ বাকি তো নিজের অ্যাকশান রয়েছে। সফলতার জন্য তো আপনি নিজের অ্যাকশান কর্ম করছেনই, বাস আর কি চাই, এইটুকু করলেই হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স করতে পারবেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন হিলিংয়ের মাধ্যমে। এই কোর্স করার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন এই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন
দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।